আগে যদি জানতাম রে বন্ধু, বউ হয় এমন, করিতাম না বিয়ে আমি, করিতাম না ভুল। আগে যদি জানতাম রে বন্ধু, বউ হয় যে এমন, করিতাম না বিয়ে আমি, করিতাম না ভুল। বিয়ে করার একটা ভুল, কি জন্য যে বিয়েটা করছিলাম। বেকার ছেলের সাথে বিয়ে হব না, চাকরিজীবী দেখে বিয়ে করব, ব্যবসায়িক দেখে বিয়ে করব, বিদেশি দেখে বিয়ে করব। তুমি নিজে যে বেকার নিয়ে এটা তো একবারও কম না। আমি তো একটা আমি তো একটা বেকার নিমিয়াকে বিয়ে করছি। সব পরিবারই তো আর হলো বেকার নিমিয়া পছন্দ করে। তুমি বেকার ছেলেকে বিয়ে করনি, কিন্তু আমি বেকার নিমিয়াকে বিয়ে করছি। তুমি তো বেকার নি, তাইলে ছেলের উচিত কি ছিল, আমার উচিত কি ছিল, একটা প্রতিষ্ঠিত নিয়ে বিয়ে করা। ঠিক আছে, এই যে বুঝিনি, এটাই তো ভুল। এই জন্যই তো কইলাম, আগে যদি জানতাম রে বন্ধু, বিয়ে বউ হয় এমন। তাহলে তো আমিও আগে তোমাকে বিয়ে করলাম না, আমিও চাকরি করে তারপরে বিয়ে করলাম। তুমি তো আমার কর্ম দিকে বিয়ে করছো, আমি তো তোমার কর্ম দিকে বিয়ে করিনি। আমি যদি কর্ম দিকে বিয়ে করলাম নি, তাহলে তোমাকে বিয়ে করলাম নি। তোমার মতো একটা বেকার নিয়ে কে বিয়ে করলো নি? নিজের দোষ তোমরা স্বীকার করবে না, খালি ছেলে বেকার, ছেলে বেকার, ছেলে বেকার, ছেলে কাজ পায় না, এই পায় না। আমার ঠিক আছে, তুমি কি না না তুমি কি না না তুমি কি আমাকে চাকরি নিয়ে দিছিলে? তাইলে আমি তোমাকে চাকরি নিয়ে দেবো কি জন্য? তোমার নিজের যোগ্যতায় তোমাকে নিজের যোগ্যতায় করো, পারমিশন দাও। দিলাম পারমিশন। সব ফ্যামিলি তো আবার হলো মেয়েদেরকে হচ্ছে চাকরি করতে দেয় না ঘরের বাইরে। মেয়ে মানুষ মানেই ঘর সামলাইবো, সংসার সামলাইবো, বাচ্চা গোলাপান মানুষ করবো, এইগুলাই বুঝে। কি আবার সব ফ্যামিলি সব ছেলেরই উচিত আমার মতে, যে আপনি যেমন কর্মজীবী জন্য আপনার সাথে মেয়ে বিয়ে দিছে বা মেয়ে বিয়ে হয়েছে, সবাই তো তোমার মতন। আপনারও উচিত যে যে মেয়ে বিয়ে হয়েছে সে মেয়ে প্রতিষ্ঠিত কিনা। কারণ আপনি একটা বেকার নিয়ে বিয়ে করে কি করবেন? সারা জীবন বসে বসে খালি খাওয়াবেন? আপনি 2 হাত ভরে নিয়ে এসে দিবেন, আর ও 2 হাত ভরে খালি খরচ করবি। আমার কাছে এটা পছন্দ না, যা অনেকের কাছে ভালো লাগতেও পারে। ছেলে মেয়ের সমান অধিকার, তাহলে সব জায়গায় সমান অধিকার থাকা উচিত। যখন বাপের সম্পত্তি ভাগ হবে তখন নিবে তো সমান অধিকার, আর কর্মের বেলা সমান অধিকার নিবে না। এই তো তোমার নিয়ম নীতি। উচিত কথা কইলেই দোষ, উচিত কথা কইলেই দোষ, উচিত কথার কোনো ভাব নাই। ক্ষয়ে গেছে, ক্ষয়ে গেছে।